दिल तो गार्डन गार्डन हो रही है। हाँ খিচুড়ি, কিন্তু খাইতে দাও মা। ও তুমি আমার বাটিতে দিছো, বাটিতে দিছো কেন? আমি তোমার বাটি থেকে খাইতে পারি। এইটা তো পাউরুটি। ঠিক আছে পাউরুটি খাইতেছি, কিন্তু ভালো লাগতেছে না। তোমার বাটিতে খাইতে মনে করতেছে। একটু খাই। তুতি তুতি এরকম করতেছো কেন তুমি? আমি তো একটু দেখতেছি তোমার বাড়িটা খাইতে কেমন। আমার বাড়িটা দেখতে সুন্দর লাগতেছে না। একটু খাই দেখি। এই ঠিক আছে ঠিক আছে, তোমার তো একটু সুন্দর লাগতেছে। আমি কি লুবি? আচ্ছা নো নো, আমারটা খাইতেছি। আমারটাতে মনে হইতেছে লবণ মরিচ কম দিছে। হ্যাঁ একটু বেশি কম দিছে। তোমারটা খাই দেখি। খাই না কি বলবো? আচ্ছা যাও, খাইতাম না, খাইতামই না।